দর্শক এটাকে চেনেন, এটা হলো ওয়্যার স্টিপার। বিভিন্ন সাইজের তার কাটার জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ তা এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। তো চলুন দেরি না করে শুরু করি। দেখছেন ইলেকট্রিক্যাল গোস্ট, আর সাথে আছে আমি মাহমুদুল হাসান মুসা। Electrical Ghost. দর্শক আমরা অনেকেই আছি যারা এটার সাথে খুব ভালোভাবে পরিচিত, আবার অনেকেই আছি যারা এটাকে প্রথমবার দেখছেন। যারা প্রথমবার দেখছেন কিংবা নতুন একটা কেনার কথা ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এটার নাম হচ্ছে ওয়্যার স্টিপার। বিভিন্ন সাইজের তার কাটার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি টুলস। দর্শক ছোট্ট একটি রিমাইন্ডার, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাধারণত তার ইনসুলেটিং করার কাজে এটিকে খুব বেশি ব্যবহার করা হয়ে থাকে। এটি ব্যবহার করলে তার কাটা যাওয়ার ভয় খুব কম, অর্থাৎ আমরা যখন তার ইনসুলেটিং করি সেটির কভার কাটতে গিয়ে আমরা ভিতরে তারকেও কেটে ফেলি। এটি ব্যবহার করলে সেই তার কাটার সম্ভাবনা খুব কমে যাবে। বুঝেন নাই? চলুন প্র্যাকটিক্যালে দেখি। দর্শক এটা হচ্ছে 2.0 গ্রেডের একটি কেবল। আমি এটা ওয়্যার স্টিপারে নিলাম। এবার 2.0-তে আমি এটা নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে 2.0। এখানে আমি এটা নিলাম। এরপর আলতো করে একটি চাপ দিলাম, এরপর প্রেস করলে আমাদের তারটি বের হয়ে আসলো। দেখতে পাচ্ছেন তারগুলো অক্ষতই রয়েছে, কোনো ধরনের কোনো ঝামেলা হয়নি। ও হ্যাঁ দর্শক, নিচের দিকে একটি কাটারও রয়েছে এখানে। আপনারা চাইলে এটিকে কাটতেও পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। আসলে এই কাটারটি অনেক গুণেই ভালো। এবার আমি এই সেম জিনিসটি একটি কাটিং প্লাসের মাধ্যমে ট্রাই করি। দেখতে পাচ্ছেন এটা আসলে অনেকটা হার্ড, সেদিক থেকে স্টিপারের কাটিং সিস্টেমটি কিন্তু অনেক ভালো। তাহলে দর্শক এখন আপনার কাছে ভালো কোনটি, এটি নাকি এটি? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।